হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমরা প্রত্যেকেই অডিও রিংটোন সেট করে থাকি। আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব কিভাবে আপনি ভিডিও রিংটোন সেট করতে পারবেন আপনার ফোনে। কেউ কল দিলেই একটি ভিডিও চলতে শুরু করবে এবং ওইখান থেকে আপনি ফোনও রিসিভ করতে পারবেন এবং কি কেটেও দিতে পারবেন। সো বন্ধুরা, অলরেডি কিন্তু আপনি ভিডিও রিংটোন সেট করতে পারছেন আপনার এই ফোনে। সো বন্ধুরা, ভিডিও রিংটোন সেট করতে চাইলে অবশ্যই আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করতে হবে। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন বিডি বাংলা হেল্প ইউটিউব চ্যানেল। আমি আপনাদের সাথে রয়েছি শাকিল। চলুন শুরু করা যাক। অলরাইট, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো ভিডিও রিংটোন সেট করার জন্য আপনাকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য প্লে স্টোর ওপেন করে দিবেন এবং সার্চ অপশনে লিখবেন BYNG সোশ্যাল ডায়ালার। সো বন্ধুরা, এটা স্ক্রিনশট মেরে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এইখানে এই অ্যাপ্লিকেশনটি আপনাকে ডাউনলোড করতে হবে। দেন ডাউনলোড করে প্রথমে ওপেন করে দিবেন। সো অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেওয়ার পর ঠিক এরকম ইন্টারফেস শো করবে। তো এইখানে পারমিশন চাইছে, দেন আপনারা কি করবেন, পারমিশনটি আপনাদের দিয়ে দিতে হবে। সো বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছেন এখানে গেট স্টার্ট, দেন এই গেট স্টার্টে ক্লিক করবেন, ইনেবল পারমিশনে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কলার যে আইডিটা রয়েছে এটা নিচেরটাই সিলেক্ট করে দিবেন। দেন সেটের ডিফল্টে ক্লিক করে দিবেন। তারপরে কিন্তু এখানে অ্যালাউ পারমিশন চাইলে অবশ্যই অ্যালাউ পারমিশন সবগুলো দিতে হবে। যদি একটা মিস করেন তাহলে কিন্তু ভিডিও রিংটোন সেট নাও হতে পারে। তারপরে ইনেবলে ক্লিক করবেন। দেন এইখানে দেখতে পাচ্ছেন কয়েকটি পারমিশন কিন্তু অলরেডি দেওয়া আছে আর সবগুলোই আপনাকে দিয়ে দিতে হবে। প্রথমটার উপরে ক্লিক করবেন, নিচেরটায় ক্লিক করে দিবেন অলওয়েজ অ্যালয়। তারপর ঠিক এরকমভাবে আপনি সবকটায় অ্যালাউ পারমিশন দিয়ে দিবেন। দেন একটাও বাদ রাখবেন না, একটা বাদ রাখলেও কিন্তু আপনি এটা সেট করতে পারবেন না। তারপরে কি করবেন, সবগুলো দেওয়া হয়ে গেলে ব্যাক বাটন প্রেস করে চলে আসবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন গেট স্টার্টের উপরে ক্লিক করে দিবেন। তারপরে আপনার ফোনে যদি দুইটা সিম থাকে দুইটা সিম শো করবে আর একটা থাকলে একটা শো করবে। দেন একটার পরে রাইখে তারপরে ভেরিফাই সিমে ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এইখানে আমি আমার নাম্বারটি দিয়ে দিব এবং নেক্সটে ক্লিক করে দিব। সো নাম্বারটি দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দিবেন। অটোমেটিকলি আপনার ফোনে একটা ভেরিফিকেশন কোড চলে যাবে। এখানে কন্টিনিউ বাটন প্রেস করবেন। তারপরে দেখতে পারবেন একটা কোড চলে আসার সাথে সাথে এই অ্যাপ্লিকেশনটি অলরেডি ওপেন হয়ে যাবে। তো এইখানে দেখতে পাচ্ছেন একটি ভেরিফিকেশন কোড চলে আসছে। তো অ্যালাউতে ক্লিক করে দিব। অ্যালাউতে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অটোমেটিকলি এই অ্যাপ্লিকেশনটির ভিতরে লগ ইন হয়ে যাবে। সো বন্ধুরা, ঠিক এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম এবং লাস্ট নেম, এখানে আমি খান দিয়ে দিলাম। দেন আমার কিন্তু এটা হয়ে গেল। তারপরে কি করবেন, নেক্সট যে বাটনটি রয়েছে এই নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তাছাড়াও এখানে সাইন আপ করার জন্য যে দেখতে পাচ্ছেন গুগল এবং ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে করতে হবে। দেন গুগলের পর ক্লিক করে দিবেন। এইখানে গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করে দিবেন। আপনার অ্যাকাউন্ট কিন্তু অলরেডি হয়ে যাবে। সো গুগলে সিলেক্ট করে দেওয়ার পর এই অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। অলরেডি আপনার কাজটি সম্পূর্ণ কন্টিনিউ হয়ে গেল। সো বন্ধুরা, নেক্সটে যে কাজটি করবেন, এইখানে দেখতে পারবেন অ্যাপের নিচের দিকে রিংটোন নামে একটি অপশন পেয়ে যাবেন। এই রিংটোনে ক্লিক করে দিবেন। তারপরে ঠিক এরকম ওপেন হয়ে যাবে। তারপরে এইখানে দেখতে পাচ্ছেন এডিট, দেন এই এডিট অপশনে একটা ট্যাপ করে দিবেন। এডিট অপশনে ট্যাপ করে দেওয়ার পর আপনার ফোনে থাকা রিংটোনটি বাজতে শুরু করবে। তো এইখানে দেখতে পাচ্ছেন এডিট ভিডিও, মানে আপনি ভিডিও রিংটোন সেট করতে চাচ্ছেন, তার জন্য এডিট ভিডিওতে উপরে ক্লিক করে দিবেন। আপনার ফোনে থাকা সমস্ত ভিডিও সহ এইখানে বা এই অ্যাপ্লিকেশনে সমস্ত ভিডিও শো করবে। চাইলে আপনার ফোন থেকেও দিতে পারেন, আবার চাইলে আপনি অ্যাপ্লিকেশন থেকেও দিতে পারেন। তো নেক্সটে কি করবেন, নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন আমি যেটা সেট করবো এই ফ্যাশন নামে অপশন রয়েছে। তারপরে এইখানে প্রত্যেকটার উপরে ক্লিক করলে অনেকগুলো রিংটোন করে পেয়ে যাবেন। তো আমি ফ্যাশনে যদি ক্লিক করি, তারপরে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ভিডিও রিংটোন রয়েছে। আমি প্রথমটা সেট করব। দেন আমি প্রথমটার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এইখানে কিন্তু অলরেডি একটা রিংটোন বাজবে, আপনারা হয়তো শুনতে পারবেন না। এখন আমি ভলিউম কমাই দিচ্ছি, এই জন্য শুনতে পারবেন না। সো বন্ধুরা, জাস্ট আমরা এখানে একটু ওয়েট করি। তো দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু ভিডিও রিংটোন অলরেডি শুরু হয়ে গেছে। তো কল দিলে ঠিক একইভাবে কিন্তু এরকমভাবে শো হবে। সো বন্ধুরা, জাস্ট এইখানে দেখতে পাচ্ছেন অটোমেটিকলি ভাবে কিন্তু ভিডিও চলতেছে। এই রিংটোনটি সেট করার জন্য কি করতে হবে, নিচের দিকে সেভ আইকনে একটা ক্লিক করে দিতে হবে। দেন সেভ আইকনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ভিডিও রিংটোন হিসাবে এটা সেভ হয়ে যাবে। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আরও ভালো লাগলে বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করতে ভুলবেন না। অলরাইট বন্ধুরা, আশা করি ভিডিওর সম্পূর্ণ বিষয়গুলো খুব সহজেই বুঝতে পেরেছেন। যদি কিছু বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা রিপ্লাই দিয়ে দিব। তাছাড়া সরাসরি আমাদের সাথে যোগাযোগ করার জন্য যে কাজটি করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক রয়েছে। ওইখানে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে এসে একটি ফলো দিয়ে যে কোনো ধরনের SMS করতে পারেন। সরাসরি আমরা রিপ্লাই করে দিব, এমনকি আমরাই কন্ট্যাক্ট করে নিব। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এখন একটি লাইক করে দিন এবং আরও ভালো লাগলে বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে এরকমই নিত্য নতুন ভিডিও নিয়ে। খোদা হাফেজ।